নয়নমালা, রানীমা, আয় মা, দুদিন তোকে দেখিনি, কেন রে? জানো রানীমা, আমার না শরীরটা ভালো ছিল না, তাই আমি আসতে পারিনি। জানিস মা, এই দুদিনে আমি যে কতই চিন্তিত ছিলাম। রানীমা, আচ্ছা রানীমা, সামান্য একটা মেয়ের জন্য আপনার এত দুশ্চিন্তা কিসের? তুই সামান্য হলে কি হবে রে মা? তোর অসামান্য মাতৃবতী আমাকে যে মুক্ত করে তুলেছে রানীমা। হ্যাঁ, তাই তো তোর প্রতি আমার এত মায়া। রানীমা, রানীমা নয়, শুধুই যে মা। বল মা। হ্যাঁ হ্যাঁ মা। কেন জানি এক অশুভ আশঙ্কায় আমার বুকটা যে থর থর করে কাঁপছে রে রানীমা। এই সকল সবাই মুক্তি, তুই যদি আমার কন্যার রূপে আমার পাশে থাকিস রানীমা, তাহলে হয়তো এই বুকের ভিতরে ভরসা নিয়ে আমার সংগ্রাম আমি চালিয়ে যাবো রে মা। রানীমা, হে আপনি কি বলছেন রানীমা? জানো রানীমা, আমারও মা নেই। সেই ছোটবেলা মা হারিয়ে গেছে, আর তখন থেকেই আমি তো মা বলেই জানি। তাতে ভয়ের কি আছে মা? না মানে, হাজার হলো তো তুমি রানী, তাই মা বলতে একটু ভয় তো লাগবেই। পরে না, তোকে যে আমার পুত্রবধ করে তোকে আমার পুত্রবধ করে এই যে আমার রাজপ্রাসাদে তোকে নিয়ে আসবো রে রানীমা। মহারাজ তোর বাবার সাথে তোর বিয়ে ঠিক করে রেখেছে, তবু তুই আমাকে ছেড়ে কোথাও যাস নি রে মা। রানীমা, আমি যাব না রানীমা, আমি কোথাও যাব না। জানো রানীমা, যদিও আপনার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, তবু আপনার প্রতি আমার অনেক টান রানীমা। আপনি আমার কাছে মনে হয় আপনি আমার গর্ভধারিণী মা। আমি ওই বিধাতার কাছে প্রার্থনাই করি, তোর আশা যেন বিফল না হয়। দে, এবার তো অনেক কথা হলো, এবার ফুলগুলো দে। আমার যে এখনই গোবিন্দর পুজোর আয়োজন করতে হবে, দে তো। রানীমা, মা আবার কি হয়েছে? যাই হোক, আমি যাই, পূজার আয়োজন করি। রানীমা, ও রানীমা, হলো আমার নাগরের ফুলগুলো যে নিয়ে চলে গেল। এবারের কুমারের দেখা পেলেই হয়। হোগো প্রাণের দেবতা, তোমাকে দেবার মতো এই অভাগীর আর কিচ্ছু নেই। আমার প্রতিভক্তি গাথা এই মালাখানি তুমি দয়া করে এসে গ্রহণ করো বন্ধু। কোথায় তুমি বন্ধু? আমার কাছে আসো। একই কুমার, তুমি অসময়ে এখানে? আমি তো ভেবেছিলাম একটা চোর ডাকাত। হ্যাঁ, আরে তুমি চোর ডাকাত দুটোই তো। আর ডাকাত যদি না হও তাহলে ছুঁই মারে কেউ মালাখানি কাড়িয়ে নেয় নাকি? আমি কি চুরি করলাম? ও, তুমি জানোই না কি চুরি করেছো?
দিলে আমার রসের নাগর কি চুরি করেছে সেটাও নাকি তাকে বলে দিতে হবে। এই যে আমার সাথে চালাকি করা হচ্ছে কেমন? বারবার চোর বললে ভালো হবে না বলছি। তুমি তো একটা চোরই, চোর চোর চোর। এই চোরকে চোর বলবো, এর আবার দোষ কিসের? আজ তোমাকে বলতে হবে আমি কি চুরি করেছি। না বললে এই ভদ্রলোকের চোর বানানোর মজাটা আমি তোমাকে দেখিয়ে দিবে। চোরি করিয়া ছোকরা বড় ছলা বহলা। মন চোরি করিয়া ছোকরা বড় ছলা বহলা। ফুলের মালা দিলাম তোমার গহলে গো, শুকরা দিলাম তোমার গহলে। চোরের বিচার কি করিব বলো না মারে গো, শুকরা বলো না মারে। ভাই গো প্রেমের শিকল দিয়া কন্যা বন্দি করো মরে। হ্যাঁ সারা থাকবো আমি প্রেমের কারা গরে গো, কন্যা প্রেমের কারা গরে। শোনো শোনো রসের নাগর বলি যেত মারে। প্রেমের খেলা খেলবো মোরা নিরালে গো, শিয়া গো বন্ধু নিরালে গো শিয়া। তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া। তোমায় আমি রাখবো বন্ধু আদর্শ আর দিয়া গো, বন্ধু আদর্শ আর দিয়া। বন্ধু কুমার নয় নয়ন বলো সাথী। সাথী হ্যাঁ জানো নয়নমালা, আর আমাদের মিলামেশার বাধার কোনো কারণ নেই নয়নমালা।
আমাদের বিয়ের সব ব্যবস্থা হয়ে গেছে নয়নমালা। কুমার, হ্যাঁ, সত্যি বলছো? আর কয়েকটা দিন, তারপর বধূ হিসাবে তোমাকে ঘরে তুলে নিয়ে আমি সুখের সংসার করব, কুমার, আর মধুময় করে গড়ে তুলবো আমাদের সুখের জীবন। কুমার, জানি না সাথী, এত সুখ আমাদের কপালে সইবে কিনা। মনে হচ্ছে পিতা এদিকে আসছে। দেখি, চলো নয়ন, আমরা এখান থেকে কেটে পড়ি। তাই চলো, তাই চল। চলো।